প্রবলেমটা এখন এটা 14 Pro Max আছে। 14 Pro Max। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের প্রবলেম একদম খুব হিউজ পরিমাণে এখন আসছে। ग्रीन डिस्प्ले होता है। ग्रीन डिस्प्ले होता है। ये अपडेट के बाद ही हुआ ऐसे ही गिरने से हुआ? अपने से हो गया। जैसे लाइटिंग 10 दिन रखा हुआ था, ठीक है, 10 दिन पहले अपने से हो गया, फोन खोले ऐसा आ गया। मेरा नहीं है, मेरा भैया का है। ठीक है, टाइम दीजिए थोड़ा सा हमको चेक करने के लिए, पहले इसको हम खोलते हैं, ठीक है? तो এটা এখন রিপেয়ার করব এবং একদম মানে মিনিমাম টাইম আর মিনিমাম কস্টিং, ঠিক আছে? মানে আমরা যেটাকে বলছি বেস্ট প্রাইস, বেস্ট সার্ভিস, বেস্ট প্রাইস। 14 Pro Max গ্রিন ডিসপ্লে অলরেডি কাস্টমার সেকেন্ড শপে দেখিয়ে নিয়ে এসছে, ঠিক আছে? তো কন্ডিশন খুব খারাপ, অলরেডি আউট শপ থেকে এমনভাবে নিয়ে এসছে বানিয়ে, বুঝতে পারছেন? পুরো হ্যাঁ, এমন কোনো পজিশন নেই বাদ দিইনি, কিন্তু অ্যাকচুয়ালি যে কাজটা করার দরকার করিনি। একবার ট্রাই করে দেখি আমি যদি রেডি করা যায়। এলসিডি যখন বানানোর জন্য নিলাম দেখালাম এলসিডিটা কি বুড়া হালাত আছে, এলসিডিটা রিপেয়ার করলাম দেখি। যাই হোক, এটা ভিডিও করার আগে দেখালাম যে এটা হোয়াইট ডিসপ্লে, ফোনটা সেকেন্ড শপ রিটার্ন কোনো জায়গায় দিয়েছিল, ফোনটার অবস্থা খুব খারাপ করে দিয়েছে পেপারটা। হ্যাঁ হ্যাঁ, তো ওটাই আমরা রেডি করলাম, দেখি চেক করে এর কি কন্ডিশন দাঁড়িয়েছে। রেডি করার আগেও দেখালাম, रेडी हो गया। আর রেডি করেও দেখাচ্ছি, এবং না হওয়া ফোন রেডি করে দিলাম। মানে অ্যাকচুয়ালি না হওয়ার পজিশন, ফোনটার যা কন্ডিশন ছিল না হওয়ার মতো, বাট হয়ে গেল, বাট রেডি করে এটা আমার চোখের সামনেই হলো, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি। কন্ডিশন রেডি, ফুল রেডি হয়ে গেছে, ফুল রেডি, অল কমপ্লিট অফার, মানে ওয়ার্কিং কন্ডিশন। ফিনিশিং করবো, ফিটিং করে একবার দেখিয়ে দেবো, ওকে? এছাড়াও এই ধরনের প্রবলেম প্রচুর হচ্ছে এখন। 13 সিরিজ, 14 সিরিজ, 15 সিরিজ, আইফোনের তো অল সিরিজ, হ্যাঁ বিভিন্ন মডেলে আমরা দেখাচ্ছি, ঠিক আছে? গ্রিন ডিসপ্লে এটাও রিপেয়ার করব আমরা। S23 আলট্রা গ্রিন ডিসপ্লে, ফ্লিপের আর ফোল্ডের ফ্লেক্স প্রবলেম, এলসিডি প্রবলেম, যে কোনো যেগুলো আপনার, হ্যাঁ ফ্লিপ সিরিজ যত আছে সব ফ্লিপ সিরিজেরই একই প্রবলেম। তো এগুলো আমরা এখন অলরেডি রিপেয়ার করব। প্রতিটা ভিডিও তো মানে রিপেয়ার করে সব কিছু দেখানো পসিবল নয়, টাইমের একটা ম্যাটার থাকে, তো আমরা সেগুলোর ছোটো ছোটো ক্লিপ নিয়ে অ্যাড করে দেবো।